আনবক্সিং মাই DJI Osmo Pocket 3। DJI Osmo Pocket 3 আমি এই ক্যামেরাটা কিনলাম গত 2 দিন আগে এবং এই ক্যামেরাটা আমার প্রাইস পড়েছে 74,000। সো এসডি কার্ড সহ 76,700, অলমোস্ট 77,000 বলা যায়। তো এই ক্যামেরার মধ্যে আমি কী কী পেলাম, আমি একটা ক্রিয়েটার কম্বো নিয়েছিলাম। স্ট্যান্ডঅ্যালোন ক্যামেরা হয়তো বা 53 বা 54 হাজার টাকা দাম। এটা কাইন্ড অফ ফ্লেক্সিবল, এক এক সময় এক এক দাম আসে মেইনলি। তো এর মধ্যে ফার্স্টে ছিল একটা ট্রাইপড, দেন আমরা দেখতে পাচ্ছি DJI Mic 2। DJI Mic 2 এর প্রাইস কিন্তু যদি আমরা নর্মালি নিই তাহলে কিন্তু 20-21 হাজার টাকা পড়ে যায়। সেখানে এটা আমরা কম্বোর সাথে ফ্রি পাচ্ছি এবং এটার একটা ম্যাগনেটিক জিনিসও ছিল। এরপর আছে একটা ব্যাকআপ ব্যাটারি, দেন রয়েছে একটা মাইক্রোফোনের উপরে একটা এয়ার ব্লকার। অ্যান্ড এটা হচ্ছে সেই ক্যামেরাটা যাকে ছোটো ওস্তাদ বলা হয়, মানে ব্লগারদের সেরা পছন্দ এখনকার, DJI Osmo Pocket 3। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ যে কত স্মুথলি জিনিসটা, এটা কিন্তু রোটেট করে, ক্যামেরাটা কিন্তু রোটেট করছে, আবার এদিকে আসছে, আবার ওদিকে যাচ্ছে। সো ইটস রিয়েলি ফ্লেক্সিবল। এটা ফ্লিপ করলেই রিলস বা শর্টসের জন্য হয়ে যায়, আবার ফ্লিপ করলেই ইউটিউবের জন্য হয়ে যায়, এবং ডাবল ফ্লিপ করলে বন্ধ হয়ে যায়। দেন এটা হচ্ছে DJI Osmo মাইক্রোফোনটা, আমি তোমাদের এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল জুম লেন্সটা, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। জুম লেন্স দিলে একটা ওয়াইড অ্যাঙ্গেল ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে এসডি কার্ডটা, এসডি কার্ড না, এটা হচ্ছে কিছু ট্যাটোস DJI যেটা ওরা দিচ্ছে এই ক্যামেরার সাথে। এটা একটা চার্জার কেবল, যদিও অ্যাডাপ্টার দেয় নাই। অ্যান্ড দেন অ্যাগেইন এটা সেই ব্যাকআপ চার্জারটা যেটা আমি তোমাদেরকে কানেক্ট করে দেখাতে চাচ্ছিলাম। সো এই ক্যামেরাটাকে ওরা দাবি করে লো লাইট পারফরমেন্সের জন্য ওয়ান অফ দ্য বেস্ট ক্যামেরা। তো লো লাইট ভিডিওটা তোমরা দেখলে এটা কিন্তু বেশ ভালোই আসে। হয়তো বা এই ভিডিওটাতে তোমরা প্রপারলি বুঝতে পারছো না, কিন্তু আমার চ্যানেলের সাথে থাকলে এর পরের ভিডিওগুলোতে তোমরা জিনিসটা অবশ্যই রিয়ালাইজ করবে যে এটার লো লাইট পারফরমেন্স কতটা ভালো। অ্যান্ড মাইক্রোফোনটাকে কিন্তু ম্যাগনেটও কানেক্ট করা যাচ্ছে। সো ফাইনালি আমি এটাই বলবো যে তোমাদের যদি কারো এখনকার যুগে একটা ফ্লেক্সিবল ক্যামেরা যেটাতে অল ইন অল সব কিছু একসাথে থাকবে, ট্রাইপড, গিম্বল, তাহলে ডেফিনেটলি DJI Osmo Pocket 3 নেওয়া উচিত। আমি আমার নেক্সট আপকামিং ডেজগুলোতে এটা দিয়ে ভিডিও বানাবো, এবং আমি প্রিটি হ্যাপি উইথ দিস ক্যামেরা। আর দ্য থিং ইজ যে এই ক্যামেরাটার স্পেশাল ফিচার হচ্ছে এটা অনেক ইজিলি চার্জ করা যায় মাত্র 20 সেকেন্ডসের মধ্যে। সো ব্যাটারি লাইফ কিন্তু অনেক ভালো, আর এটার সাইজ অনেক ছোটো। সো ইউ ডোন্ট নিড আ ক্যামেরাম্যান, তুমি নিজেই নিজের ভিডিও বানাতে পারবা, নিজে এটা ক্যারি করা যাবে, ইজিলি পোর্টেবল, এবং এটা পকেটে লিটারেলি ঢোকানো যায়। এবং দামি দামি যেগুলো ক্যামেরা আসছে 1.5 লাখ টাকা 1 লাখ টাকা ক্যামেরা, সেগুলোতেও কিন্তু ফ্রেমিং করতে অনেক টাইম লাগে। এটাতে কিন্তু অটো ফ্রেমিং, অটো ফোকাস, সো এই স্পেশাল ফিচারগুলো খুবই ভালো। এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এটা পুরো 360 ডিগ্রি বা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে থাকে একাই অটোমেটিকভাবে। এটা তুমি জয়স্টিক দিয়ে কন্ট্রোল করতে পারবে। ইভেন ফোনে একটা DJI Mimo অ্যাপ থাকে, যেটা দিয়ে যদি তুমি এটা কন্ট্রোল করে থাকো তাহলে ব্যাপারটা আরও অনেক ইজিয়ার হবে বা স্মুথ হবে তোমার জন্য। সো এটাই। অ্যান্ড ইফ ইউ গাইজ লাইক দ্য ভিডিও, ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড শেয়ার দ্য ভিডিও অন ফেসবুক।